আপনি তোমার টাইমিং টানেন খুলবে না, এবার টানলে কিন্তু খুলবে না, খুলবে এখানে একটা প্রেস করার জায়গা আছে, এখানে আপনি প্রেস করার সাথে সাথে খুলে যাবে। এটা কি গ্লাস? হ্যাঁ, এটা গ্লাস, কিন্তু টেম্পার গ্লাস। টেম্পার গ্লাস। হ্যাঁ, এটা কিন্তু কোনো সমস্যা নেই, যে খুব হার্ডি। হার্ড। আচ্ছা, আর এখানে গ্লো সব গ্যাসকেট ইউজ করেছে না? হ্যাঁ, এখানে গ্যাসকেট ইউজ করেছে যাতে পানি লিক না করে। আর যাতে এটা পানি এমন একটা গ্যাসকেট যেটা পানি জিন্দগি তো লিক করবে না, প্লাস এটার কোনো প্রবলেমও হবে না কোনো দিন। এই যে দেখেন, এখানে একটা দেওয়ার পর আর ভিতরে আরেকটা দেওয়া আছে, চার সাইড ক্লিয়ার করে দেওয়া আছে। একদম ক্লিয়ার করে। আচ্ছা, ভিতরের ড্রামটা ডায়মন্ড শেপে না? হ্যাঁ, ভিতরে ড্রামটা ডায়মন্ড, দেখলে বুঝতে পারবেন। ডায়মন্ড শেপ দেওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে আপনার কাপড় অনেক সফটভাবে কাচবে, যাতে আপনার কাপড় কোনো জায়গায় বেঁধে না যায়। এই ডায়মন্ডটা দেওয়ার কারণ হচ্ছে এই কাপড়গুলো কিন্তু একদম মুসলিম আকারে বাড়ি খাবে। আচ্ছা। প্লাস এই যে আমাদের জিনিসগুলো দেওয়া আছে, এগুলোর জন্য আপনার কাপড়গুলো যে ময়লাগুলো থাকবে খুব দ্রুত বাড়ি পরিষ্কার খাওয়ার পর দ্রুত পরিষ্কার হবে। আচ্ছা, ফার্স্টে বললাম আপনি কাপড় দিবেন, কাপড় দেওয়ার পরে আপনি একদম স্লেটের অপশন, এখানে স্লেট নেবেন। কারণ আপনি স্লেট করবেন কি, আপনি ডেইলি ওয়াশ আছে, 15 মিনিট কুইক ওয়াশ আছে, সুপার ইকো ওয়াশ আছে, ডাক গার্মেন্টসটা আছে, উল আছে, হাইজেনিক সিস্টেম আছে, বেডিং আছে। এই সাইডের গুলো গেল এটা। তারপর আসলে এই সাইডে কটন, ই কটন, সিনথেটিক, ডেলিকেটস, রিংস স্পিন, স্পেন্স আর ইকো ড্রাম ক্লিন, যেটা হচ্ছে আপনার 40 বার ওয়াশ করবেন। ওয়াশ করার পর একবার ইকোটা ক্লিনটা করা লাগবে, কারণ আপনার ড্রামটা পরিষ্কার করার প্রয়োজন হয়। অন্যান্য ব্র্যান্ডে কী হয়, আপনাকে হাত দিয়ে পরিষ্কার করতে হয় ড্রামটা, কিন্তু আমাদের স্যামসাংয়ে এটা করতে হয় না। আচ্ছা, যার কারণে আপনি ইকোটা ক্লিন দিলে এটা অটোমেটিকলি পরিষ্কার হয়ে যাবে। এখন আমি সাপোজ আচ্ছা, এই প্রোগ্রামগুলো যদি একটু আপনি হালকা ছোটোভাবে ডিসক্রিপশন করতেন যে কোনটাতে কীভাবে কাজ করে, যেমন কুইক 15 মিনিট 15 মিনিট কুইক ওয়াশ, এটার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যখন আপনার শার্টটা খুবই অল্প ময়লা হয়েছে, আপনি ভাবলেন যে আমি দিব এবং বের করে নেব, তখন আপনি 15 মিনিট কুইক ওয়াশে দিয়ে দিলেন। আচ্ছা, ডেলি ওয়াশ, এটাতে আপনি হচ্ছে যখন দিবেন শার্ট বা গেঞ্জি বা প্যান্ট, তখন কি হবে, আপনার জিনিসগুলো একটু গরম, হালকা গরম পানি নেবে, যেমন 30 ডিগ্রি অথবা 40 ডিগ্রি সেলসিয়াসে, তখন ওই জিনিসটা আরও বেশি একটু পরিষ্কার হবে, খুব ভালোভাবে। সুপার ইকো ওয়াশ, আপনার সব থেকে ময়লা কাপড় আছে, যেরকম আমরা পাপোস ইত্যাদি ইউজ করি বা পাপলোস টাপলোস যেগুলো, এগুলো যদি দেন সুপার ইকো ওয়াশে, অথবা আমাদের নিজেরই কাপড় অতিরিক্ত ময়লা হয় না অনেক সময়, যে আমরা বাইরে গেছি, ধুলাবালি করেছে, অনেক ময়লা হয়েছে, ওই কাপড়গুলো যদি আমরা সুপার ইকো ওয়াশে দিই, তাহলে একদম ফুল ফ্রেশ পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, তারপরে আসলো ডাক গার্মেন্টস। ডাক গার্মেন্টস এটা হচ্ছে এক ধরনের কাপড় যেটা একটু হালকা মোটা জাতীয়, মানে খুব মোটা না, হালকা মোটা জাতীয় যে কাপড়গুলো ওইটা ধরে। উল কাপড়, উল কাপড়টা আমরা সবাই চিনি, উলের যেগুলো আসলে রেখে তৈরি হয়, উলের কাপড় উলে দিলে সফটভাবে আপনার ইউনিকভাবে এটা পরিষ্কার করবে আর কি। এখানে আছে হাইজিন সিস্টেম, এটা হচ্ছে আপনার বাচ্চাদের যে কাপড়গুলো থেকে, এগুলো অনেক ধরনের জীবাণু থাকে, যখন একটা হাইজেনিক সিস্টেমে দেবেন তখন আপনার 90 ডিগ্রি সেলসিয়াসে পানিটা গরম করবে। আচ্ছা, তারপরে আপনার যে জীবাণুগুলো আছে এই গরম পানিতে জীবাণুগুলো মরে যাবে। হ্যাঁ, এটা কিন্তু বাচ্চাদের জন্য সব থেকে ভালো হাইজিন সিস্টেম। তারপরে আসলে বেডিং, আমরা যে বেডশিট, জানালার পর্দা, এগুলো আদার্স যেগুলো আছে এগুলো কাচার জন্য আপনার বেডিংটা ইউজ করতে পারেন। কটন কাপড়, ই কটন কাপড়, এগুলো তো সবাই জানে যে আসলে কটন কাপড়গুলো, সুতি কাপড় যেগুলো ইউজুয়ালি ব্যবহার করি সেগুলো। সিনথেটিক, এটা একটা কাপড়। ডেলিকেটস, এটা হচ্ছে আপনার ওই যে প্রতিদিনের কাপড়, প্রতিদিনের কাপড়। হ্যাঁ, প্রতিদিনের কাপড় না, এটা হচ্ছে আপনার যে জানালার পর্দা থাকে, আচ্ছা, শক্ত আর কি, জানালার পর্দা, গেট, দরজার পর্দা, ডেলিকেটের কাপড়। হ্যাঁ, এগুলো হচ্ছে আর কি ডেলিকেটস, এগুলো কাচতে পারবেন। রিং সিস্টেম আছে হচ্ছে আপনার কাপড়টা আপনি দেখছেন যে আপনার ময়লা নাই, এমনি খালি ঘেমে গেছেন বা গন্ধ বের হচ্ছে, তখন হালকা ওয়াশ করবেন আর শুকাবেন, আপনি রিং সিস্টেমে দিতে পারবেন। আচ্ছা, আর এখানে হচ্ছে খালি স্টেপ অপশন, সেটা হচ্ছে আপনার কাপড়টা আপনি বাইরে ছাদের পরে রোদরে দিয়েছেন, হঠাৎ করে বৃষ্টি এসে কাপড়টা ভিজে গেছে, তখন তো আপনার ওয়াশ করার প্রয়োজন নেই, তখন আপনি স্পিনে দিয়ে কাপড়টা শুকাই নিতে পারেন, শুধু শুকানোর জন্য স্প্রিং। আচ্ছা, এখানে তো ইকোটা ক্লিনটা তো আপনাকে বললাম, যেটা হচ্ছে আপনার 40টা ওয়াশ করার পর বা অথবা মাসে একবার আপনি যদি ইকোটা ক্লিনটা করেন, তাহলে কি হবে, আপনার ড্রামটা পরিষ্কার থাকবে সবসময়ের জন্য। আচ্ছা, ড্রামের যে ময়লা সেটা থাকবে ইকো ড্রামে যেটা। ইকো ড্রামে। আর হচ্ছে যে এখানে যে ফাংশনগুলো দেখা যাচ্ছে, আদার যে ফাংশনগুলো আছে এখানে আদার্স ফাংশন বলতে এই যে যেমন আমরা এখানে টেম্পারেচার, আমরা যদি কখনো টেম্পারেচার না চাই যে না আমি গরম পানিতে কাচবো না, ওয়াশ করবো না, তখন টেম্পারেচার অফ করে দিলেন। রিংস মানে কাপড়টা আপনি কতবার ধুবেন সেটা,
একবার, দুইবার, তিনবার, 5 বার পর্যন্ত আছে। আমি সাপোজ 2 বার দিলাম, একবার ধোয়াতে তো আসলে পরিষ্কার হয় না কাপড়, 2 বার দিলাম। এটা হচ্ছে স্পিন ড্রাই লেভেল। স্প্রিংটা হচ্ছে ড্রাই। ড্রাই লেভেল, আপনি ড্রাই লেভেল কত দেবেন? 1400 RPM যদি দেন তাহলে আপনার ওটা 95% ড্রাই হয়ে যাবে। 1200 আছে 90%, 800 আছে 80%, এভাবে আর কি আস্তে আস্তে ধাপে ধাপে কমবে। স্প্রিংটা হচ্ছে এমনকি just- আপনি স্পিন নাও করতে পারেন। হ্যাঁ, শুধু সেটা আপনার। ঘুরিয়ে যে পানিটা শুকিয়ে দেবে সেই সিস্টেমে আর কি। আচ্ছা। তারপরে এখানে আসছে আপনার বিভিন্ন ক্যাটাগরি, যেমন ইজি আয়রন অপশন আছে, তারপরে হচ্ছে আপনার কাপড়কে ভিজায় রাখার জন্য ইকো বাবল আছে, এরকম আর কি বিভিন্ন সিস্টেমগুলো আছে। বাবল শক যেটা। বাবল শক যেটা। আচ্ছা। ইজি আয়রন হচ্ছে কাপড়টাকে মানে কাপড়টাকে আসলে ইজি আয়রন বলতে সবাই যে ভাবে যে আমরা একদম ফুল আয়রন পাবো, এরকম না। কাপড়টা কুচকাবে না, কুচকাবেটা কম। আচ্ছা। মানে কাপড় যে ভাঁজ হয়, ভাঁজ লেভেলটা খুবই কম হয়, সবভাবে কাজ দেয়। আরেকটা আছে এই জায়গাতে একটা অপশন। আমরা অনেকে খুঁজি যে আমরা আসলে ডিটারজেন্ট কোথায় দিব। এখানে আপনার অনেকে বুঝতে পারি না, লিকুইড দিয়ে দিয়ে জ্বালায় বা আদার্স অনেক কিছু বুঝতে পারি না। এখানে তো 3টা চেম্বার আছে। হ্যাঁ, এখানে আমি হচ্ছে ডিটারজেন্ট যেটা সফটওয়্যার পাউডার পাউডার এখানে দেবো, লিকুইডটা এখানে দেবো। প্লাস এখানে হচ্ছে আমরা সুগন্ধি ইউজ করবো, অর্থাৎ প্রি ওয়াশের যে কাজ। প্রি ওয়াশটা হচ্ছে আমাদের প্রথমে একবার ওয়াশ করার পর বেসিক্যালি দ্বিতীয়বার এখান থেকে আপনি যদি দিয়ে রাখেন তাহলে প্রি ওয়াশ করবে, যেটা আপনি খুবই ভালো পরিষ্কার করবে কাপড়টাকে। এটা জন্য প্রি ওয়াশ অপশনটা আছে। আচ্ছা। প্রি ওয়াশে কি লিকুইড দিব? প্রি ওয়াশে আপনি লিকুইড দিতে পারেন অথবা সফটওয়্যার দিতে পারেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করবে যে আপনি কি দিবেন। আচ্ছা, ঠিক আছে। আর এগুলো হচ্ছে স্টার্ট বাটন আর পজ বাটন। এটা পাওয়ার, এটা স্টার্ট। আপনি পাওয়ারটা দিলেন, স্টার্ট করে দিলেন। আর আরেকটা জিনিস হচ্ছে আপনি হঠাৎ 20টা গেঞ্জির ভিতরে দিয়েছেন, হঠাৎ করে 2 মিনিট হয়নি আপনার ছেলে আবার বাইরে থেকে আসছে, মানে তার জামাটা কাচতে দিলেন, এখন তো আপনি আর এটা খুলতে পারবেন না। ওটা আচ্ছা, এটা পজ করতে পারবে, পজ করে এখানে আপনি ক্লিক করে ওই জিনিসটা আপনাকে দিয়ে দিতে পারবেন, অ্যাড করে দেওয়া যাবে। ওয়াশের যে সিস্টেমটা আছে। আচ্ছা, আপনি ওইটা লাগাই দিয়ে আপনি সেট করে দিলেন। তাহলে আপনার সুবিধা হলো কি যে এক খরচে আপনি একটা কাপড়টা কেটে নিতে পারবেন, বা একটা কাপড় আপনি রেখে দিলেন, আবার পরবর্তী ওয়াশে দিবেন, আবার বিদ্যুৎ বিল বেশি খরচ হবে, এটাই। আচ্ছা, একটা কোশ্চেন আছে, সেটা হলো যে আমরা ইউজুয়ালি যারা ক্রেতা আছে তারা ফ্রন্ট লোডিং আর টপ লোডিংয়ের ক্ষেত্রে একটু ডিফারেন্সটা জানতে চায়। দুইটার মধ্যে একটু ডিফারেন্সটা বললে ভালো হতো। দুটোর মধ্যে ডিফারেন্স হচ্ছে প্রথম অপশন আপনার ফ্রন্ট লোডিং এর আরপিএম বেশি, টপ লোডিং এর আরপিএম কম। মানে ঘূর্ণন গতিটা বেশি। ঘূর্ণন গতিটা বেশি এবং কম। ওইটা ওয়াট কম, এটা ওয়াট বেশি। এটাতে গরম পানির অপশন আছে। আর ফ্রন্ট লোডিং এ আমরা কি পাই? গরম পানির অপশন পাই এটাতে। টপ লোডিং এ কিন্তু সে গরম পানির অপশনটা নাই। আচ্ছা। এবং অনেক অপশন আছে কম, যেমন হচ্ছে আপনার টপ লোডিং এর ক্ষেত্রে সর্বনিম্ন যদি আপনি ওয়াশ দেন তাহলে আপনার 30 মিনিটের নিচে কিন্তু আসবে না টপ লোডিং এ। 30 মিনিট লাগবে আপনার ওয়াশ করতে। মানে কুইক ওয়াশ 30 মিনিট। কুইক ওয়াশ 30 মিনিট সর্বনিম্ন। হ্যাঁ। আর আমাদের ফ্রন্ট লোডিং এর ক্ষেত্রে আপনি যদি আসেন 15 মিনিট কুইক ওয়াশ আছে, আচ্ছা। যেটা আপনি 15 মিনিটের 1 মিনিটও বেশি লাগবে। আমাদের বডি লোডিং করে দিলে 15 মিনিটের ভিতরে আপনার ওয়াশ করে দেখাবে। আমাদের টপ লোডিং যেগুলো আছে এগুলো কিছু প্রোডাক্ট থাইল্যান্ড হয়, বাকি বিভিন্ন বাংলাদেশে অ্যাসেম্বল হয়। আচ্ছা। পার্স ভিয়েতনামে। কিন্তু আমাদের ফ্রন্ট লোডিং এর ক্ষেত্রে পুরাটাই কিন্তু ভিয়েতনাম থেকে আসে। ভিয়েতনাম থেকে আসে। ভিয়েতনাম থেকে আসে। ভিয়েতনাম অথবা কোরিয়া। এটা ইনভার্টার? হ্যাঁ, এটা ডিজিটাল ইনভার্টার। আর ইনভার্টার না, এটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার। যার কারণে আপনার বিদ্যুৎ বিল কিন্তু খুবই কম আসবে। আচ্ছা, আচ্ছা। এবং ইকো বাবল টেকনোলজি। ইকো বাবল টেকনোলজি, এটা মানে ইনভার্টার এর সাথে অ্যাডভান্স আর কি ইকো বাবল টেকনোলজি। ইনভার্টার আর হচ্ছে ইকো বাবল টেকনোলজি, এটা কি? ইকো বাবল টেকনোলজিটা হচ্ছে আপনি যখন এখানে ডিটারজেন্ট দিবেন, এই ডিটারজেন্টটা যখন ও টান দিবে তখন অন্যান্য মেশিনে কি করে ডাইরেক্টলি একদম কাপড়ের উপরে নিয়ে গিয়ে ফেলে, কিন্তু এটাকে আগে ভিতরে ফেনা করবে জিনিসটা, আচ্ছা। বাবল তৈরি করবে। বাবল আকারে আসলে যে গ্রামে যে ফুটাগুলো আছে, এই ফুটাগুলো আছে, ফুটাগুলোকে আস্তে আস্তে আসবে। আচ্ছা। সব ফুটা দেওয়া যাতে আমরা সব কাপড়ে মিক্স হয় জিনিসটা। এখানে কিন্তু অনেক ফুটা আছে, অনেক ছিদ্র দেওয়া আছে। হ্যাঁ, এই ছিদ্রগুলোর জন্য আপনার ইকো বাবলের ইয়াটা আসতে পারে। এটার জন্য ইকো বাবল টেকনোলজিটা দেওয়া। সম্পূর্ণটা স্টিলের, তাই না? সম্পূর্ণটা স্টিলের। কি কখনো জং টং ধরবে কি? না, এটা জং ধরবে না, কখনোই জং ধরবে না। আচ্ছা। এটা কি? এই জিনিসটা হচ্ছে আমরা অনেক সময় কি করি, শার্টের বোতাম থাকে, তারপরে হচ্ছে বিভিন্ন আদার জানালার পর্দা যখন কাছে, যখন পর্দার সাথে বেল্ট থাকে, ওগুলো হচ্ছে আটকায় যায় কোনো ক্ষেত্রে, তাহলে আপনি এখান থেকে বের করতে পারবেন ইজিলি। এটা যখন আপনি এখান থেকে খুলে যাবে, তারপরে এই জিনিসটা আছে, এটা প্যাচ দিতে হবে। আচ্ছা।
প্যাচ দিয়ে খুলতে হবে এটা। এই যে খুলে যাচ্ছে, এই যে এখানে আটকে থাকবে। মানে যদি কোনো ছোট বোতাম ছোট বোতাম বা জানালার পর্দা জানালার পর্দার কোনো কিছু যদি ইয়ে আটকায় আর কি। আটকে যায়, বা মানে কয়েন, খুলে যায়, টাকার কয়েন পকেটে থেকে যায় আমাদের অনেক সময়, কয়েনগুলা ওই কয়েনগুলো আর কি এখানে আটকে থাকবে। ক্ষতি না হয় সেজন্য কয়েনগুলো যখন পড়ে তখন অটোমেটিক্যালি এখানে টান দেয়। আচ্ছা, এটা এক ধরনের ফিল্টার আর কি। এটা কি টপ লোডিংয়ে আছে? না, এটা টপ লোডিং এর ক্ষেত্রে নাই। টপ লোডিং এর ক্ষেত্রে আলাদা সিস্টেম আছে। আচ্ছা, টপ লোডিংয়ের সিস্টেমটা কেমন হতে পারে ওটা? টপ লোডিং সিস্টেমটা আপনাদের দেখাই অপশন আছে যে এখানে। আচ্ছা, এটাতে আটকাবে? এটাতে আটকাবে কি, এটাতে আসলে সেভাবে আটকাবে না, কিন্তু আপনার ওই যে সাথে যে ফেব্রিক্স থাকে ফেব্রিক্সগুলো টানবে এরকম আর কি। আর টপ লোডিং এর ক্ষেত্রে এটা বাইরেই থাকে, বোতাম বা কয়েন আপনার আটকায়, এটা বাইরে আসলে নিচে থেকে যায়। যে পড়ে আছে নিচে। আচ্ছা, আর এটার সার্ভিসের মানে সার্ভিস সিস্টেমটা, মানে একটা মানুষ এটা যখন ইউজ করবে তখন সে কীভাবে ইউজ করলে লংজিবিলিটিটা বাড়ে, এটা যদি একটু বলতেন। যেভাবে ইউজ করলে আপনার লংজিভিটিটা বাড়বে। আপনি যখন ইউজ করবেন তখন সাবধান করতে হবে, বেশি এগুলো নিয়ে হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই কিপ্যাডে। আচ্ছা, জাস্ট আপনি পাওয়ারটা অন করবেন, কয়েনে কি ওয়াশ করবেন সেই ওয়াশটা এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে স্টার্ট করে দেবেন। কারণ এটা যেহেতু স্মার্ট এবং অটোমেটিক মেশিন, তাহলে আপনার অটোমেটিক্যালি যখন সিলেক্ট করে নেবে তখন আপনার এক্সট্রা সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনি শুধু পাওয়ারটা অন করবেন, অন করার পর এখানে আপনি সিলেক্ট করবেন যে আপনি কি ওয়াশটা করবেন। ওয়াশটা সিলেক্ট করার পর জাস্ট স্টার্ট করে দেবেন, তাহলে অটোমেটিক নেবে, কাপড়ের ওয়েট প্লাস কতটুকু পানি লাগবে সব কিছু অটোমেটিক করে নেবে, তাহলে আপনার আর সমস্যাটা হবে না। এখন আসছে হচ্ছে আপনার এটা আপনি কিনবেন কোথা থেকে, কীভাবে কিনবেন এবং এটা কি দেখে আপনি নেবেন। আমাদের এখান থেকে আপনি নিতে পারেন আমাদের আউটলেটের আছে আলপুরটির মোড়, এনসিসি ব্যাংকের নিচে মঙ্গল ভবন। এখান থেকে আপনি যদি নেন তাহলে আমরা আপনাকে 6 মাসে 0% ইন্টারেস্টে কিস্তিতে দিতে পারবো। আচ্ছা, উইদাউট ইন্টারেস্ট। সেক্ষেত্রে আপনি এখানে ডাউন পেমেন্ট দিবেন, এখানে আমাদের এই মাসে প্রাইস দেওয়া আছে, যেমন আমাদের ৭৬,৯০০ টাকা, ৭,০০০ ডিসকাউন্ট, ৬৯,৯০০ টাকা এখনকার প্রাইস, স্পেশাল প্রাইস। আপনি ডাউন পেমেন্ট দিবেন মাত্র ২২,০২০ টাকা। ডাউন পেমেন্ট দিয়ে আপনি এটা নিতে পারবেন। বাদ বাকি টাকাটা 6 মাসে দিতে পারবো? বাদ বাকি টাকা যদি আপনি ৬ মাসে পরিশোধ করেন তাহলে আপনার প্রাইস আসবে ৬৯,৯০০ টাকায়। এর বেশি আপনার একটা টাকাও বেশি দেওয়া লাগবে না। কারো যদি সে যদি 6 মাসের বেশি হয়ে যায়, 6 মাসে যদি বেশি হয়ে যায়, আপনি যদি 9 মাসে এটা শোধ করতে চান তাহলে এই প্রাইজের পুরো আমরা 9% অ্যাড করবো। 9 মাসে? যদি 12 মাসে যান তাহলে 12% অ্যাড 12% অ্যাড হবে। আচ্ছা, সেক্ষেত্রে এক্ষেত্রে হচ্ছে আমাদের কী কী কাগজপাতি লাগবে? কাগজপাতি সম্পর্কে আপনি যদি জব করেন তাহলে জব আইডি কার্ডের ফটোকপি, বিজনেস করলে ট্রেড লাইসেন্সের ফটোকপি, একটা এমআইসিআর ব্যাংক চেক যেটা অনলাইন ব্যাংক চেক, সেটা যে কোনো ব্যাংকের হতে পারে, প্লাস ভোটার আইডি কার্ডের ফটোকপি, এক কপি ছবি, দুজন গ্যারেন্টারের ভোটার আইডি কার্ডের ফটোকপি প্লাস ছবি। এগুলো প্রপার ডকুমেন্ট আমাদেরকে আপনারা দিবেন, তারপর আমরা সাবমিট করবো হেড অফিসে, এবং আজকে যদি দেন তাহলে কালকে আপনারা প্রোডাক্ট পাবেন, যদি হেড অফিস আপনাকে অ্যাপ্রুভ দেয় তাহলে। আচ্ছা, সেক্ষেত্রে কি যখন আমরা ডাউন পেমেন্ট দিব বা আমরা কিস্তির জন্য অ্যাপ্লাই করবো, সেক্ষেত্রে সাথে সাথে আমাদেরকে টাকা দিতে হবে 30%? 30% আমি সাথে সাথে দিয়ে দিলে ভালো হয়, যদি মনে করেন যে না আমি 30% আমি দিতে পারছি না, নেওয়ার সময় দিব যখন তখন আপনি 30% ডাউন পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা নিয়ে যাবেন। আচ্ছা, এটা করতে পারবেন, এটা করা যাবে। হ্যাঁ এই সুবিধাটা আপনাকে আমরা দিতে পারবো। আর আর হচ্ছে কি আর কি সিস্টেম আছে নেওয়ার মতো ক্রেডিট কার্ডে? আর ক্রেডিট কার্ডে যদি নেন তাহলে আপনার কোনো ডকুমেন্টই লাগে না, আপনি জাস্ট ক্রেডিট কার্ড পাস করবেন, 9 মাসে ইএমআই দিবেন। ক্রেডিট কার্ডে নিলে ক্রেডিট কার্ড পাস করলে 9 মাসে এটা ভাগ হয়ে যাবে ৬৯,৯০০ টাকা, ৭,৭৬৭ টাকা করে পার মান্থ আপনি ব্যাংকে জমা দিবেন। আচ্ছা, তখন আপনি প্রোডাক্টটা আমাদের এখান থেকে তখন কিনে নিলেন, নগদ ক্যাশ দিয়ে এরকম হয়ে যাবে। তো আমি যদি একেবারে নগদে নেই সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট করা যায় না? আসলে এটা আমাদের অফিসিয়াল আউটলেট, নগদে নিলে আমরা কোনো ডিসকাউন্ট দিতে পারবো না, কিন্তু আপনার প্রপার সার্ভিসটা আমরা দিতে পারবো। আচ্ছা, আপনাদের কী কী সার্ভিস আছে? সার্ভিস হচ্ছে আমাদের হোম সার্ভিস পুরোটাই। আপনি যতদিন এই ওয়াশিং মেশিনটা বাসায় ইউজ করবেন ততদিন আপনার বাসাতে আমরা হোম সার্ভিস দেবো। আচ্ছা, আপনি জাস্ট খালি আমাদের টোল ফ্রি নাম্বার আছে এখানে 08300300300, এই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে 122 প্রেস করবেন, করার পরে আপনার কমপ্লেনটা যদি আপনি জানান তার 24 ঘন্টার ভিতরে কাস্টমার কেয়ার থেকে আপনাকে ইঞ্জিনিয়ার একটা রেসপন্স করবে যে আপনি কোন সময় বাসায় ফাঁকা থাকবেন, সেই অনুযায়ী উনি আপনার বাসায় যাবেন। আচ্ছা, সেক্ষেত্রে আমার বাসাতে যতদিন এটা থাকবে ফ্রি সার্ভিস পাবো? ফ্রি সার্ভিস পাবেন না, আসলে ফ্রি সার্ভিস বললে ভুল হবে, আমাদের মানে হোম সার্ভিস থাকবে। ফ্রি পাবেন, তারপরে হচ্ছে আপনার হোম সার্ভিস পাবেন কিন্তু আমাদের সার্ভিস চার্জটা আপনাকে পে করতে হবে।
আচ্ছা যেমন এটা 10 বছরের মোটর ওয়ারেন্টি আছে 10 ইয়ার্স। যদি আপনার 10 বছরের ভিতর মোটরটা সমস্যা হয় মোটরটা আপনার চেঞ্জ করে দেবে, কিন্তু আপনার সার্ভিস চার্জটা দেওয়া লাগবে তখন। আচ্ছা আচ্ছা। কিন্তু 1 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনার কোনো সার্ভিস চার্জ দেওয়া লাগছে না। আর সিটির মধ্যে ডেলিভারি ফ্রি? সিটির মধ্যে ডেলিভারি ফ্রি, ইনস্টলেশন ফ্রি, সবকিছু ফ্রি থাকবে। ইনস্টলেশন কি আপনাদের এখান থেকে করে দেবেন নাকি? এখন যদি কাস্টমারের খুবই তাড়া থাকে সেক্ষেত্রে আমরা এখান থেকেই করে দিই। আর যদি মনে করে যে না আমার এখনো লাইন কমপ্লিট নাই, আমি একদিন দেরি করবো, তাহলে আমরা জব ক্রিয়েট করে দেবো, কাস্টমার কেয়ারের লোক দিয়ে আপনাকে সেট করে দেবো। সেট করে দেওয়া তবে যাবে। আমি সুবিধার্থে, কাস্টমারের সুবিধার্থে আমরাই নিজেরাই সেট করে দিই, যাতে কাস্টমার অন্য কোনোভাবে হ্যাসেল না হয়, আচ্ছা। বিরক্ত না পড়ে। নিলে তো আপনি আমাদেরকে ইনটেকটাই প্রোভাইড হ্যাঁ করবেন? অবশ্যই ইনটেকটা প্রোভাইড করবো, অ্যাভেলেবল আছে? অ্যাভেলেবল আছে। ঠিক আছে। আচ্ছা, পিসের যে বারকোড, এটা কোন দেশে ফিটিংস, এটা সম্পর্কে এখন আমি ওটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু লেখা আছে যে মেড ইন ভিয়েতনাম প্রোডাক্টটা। ওয়ার্ড দেওয়া আছে, ভোল্টেজ দেওয়া আছে, সবই দেওয়া আছে এখানে, প্রপার ডকুমেন্টস গুলো এখানে লেখা পাবেন। আছে মেড ইন ভিয়েতনাম। তার মানে এটা ভিয়েতনামে হচ্ছে তৈরি করা হয়েছে, পুরোটাই ভিয়েতনামে। ভিয়েতনামে তৈরি করা হয়েছে। জি। আচ্ছা, গুড। আপনাদের পছন্দ হয় ওয়াশিং মেশিনটা যে না আমার প্রয়োজন বাসাতে, অবশ্যই আমাদের এখানে আসবেন, অথবা আমাদের গোটা অল বাংলাদেশে কেয়ার ইলেকট্রনিক্সের শোরুম আছে, স্যামসাং স্মার্ট প্লাজা নামে, যে কোনো শোরুম থেকে আপনি নিতে পারেন। এইগুলো সুবিধা প্রত্যেকটা শোরুমে পাবেন, কিন্তু আমাদের প্রাইস যেটা বলো, প্রাইস কিন্তু প্রতি মাসে ভ্যারি করে। সেটার জন্য আমরা প্রপার প্রাইসটা আপনাকে দিতে পারছি না, যে আমার এই দামে থাকবে কোনো গ্যারান্টি দিতে পারবো না। আর যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং নিত্য নতুন যদি ভিডিও আপডেট পেতে চান কমেন্ট করে জানাবেন যে আমরা এই জিনিসটা বুঝতে পারছি না, আপনার এই প্রোডাক্ট নিয়ে একটা রিভিউ দেন। আপনার যে প্রোডাক্ট আমাদেরকে রিভিউ দিতে বলবেন আমরা সেটা নিয়ে আপনাকে রিভিউ দেবো। ঠিক আছে। কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন Like. এবং লাইক করবেন, বেল আইকন টিপ দেবেন, যাতে সবসময় আমাদের পাশে থাকতে পারেন এবং আমরা আপনার উপকারে আসতে পারি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।